যারা GTA 5 এর মতো গেমস খেলেন এবং হাই রেন্ডের ভিডিও এডিটিং করেন, DDR5 এর 8GB গ্রাফিক্স কার্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। ডুয়াল ফ্যানের একটি গ্রাফিক্স কার্ড 256 বিটের গ্রাফিক্স কার্ডের প্রাইস মাত্র 12000 টাকা। রেডিয়ন গ্রাফিক্স প্রাইস এখন হাতের নাগালে। মার্কেটে কিন্তু প্রতিনিয়ত প্রাইস ঊর্ধ্বমুখী। আপনার যদি প্রয়োজন হয় ভিডিও দেখার সাথে সাথে খুব দ্রুত সময়ের ভিতরে আপনি পারচেজ করে নেবেন বলে আশা করি। প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 7 5700X, AMD Ryzen এর 5700, 3200, 5500X থেকে শুরু করে নরমালি সবগুলি প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একদম 100% অফিশিয়াল মাদারবোর্ড থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড ভিডিও, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটি করেছি আমরা যারা GTA 5 এর মতো গেমস খেলেন এবং হাই রেন্ডের ভিডিও এডিটিং করেন এবং এভরিথিং সব ধরনের গেমস আপনি খেলতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। নরমালি যে গেমসগুলি আছে ফ্রি ফায়ার, পাবজি, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স কোনো রকম টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেই ক্ষেত্রে আপনি টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 7 5700X। এই সিরিজের প্রসেসরটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির গিগাহার্জ স্পিড থাকবে 3.40 গিগাহার্জ স্পিড আপ টু 4.60 গিগাহার্জ স্পিড বেস্ট ফ্রিকোয়েন্সি। যখন আপনি টার্বো বুস্ট করবেন 4.60 গিগাহার্জ পর্যন্ত এটা আপনার টার্বো বুস্ট হবে। ভিউয়ার্স, 8 কোর 16 থ্রেড 32 MB ক্যাশের একটি প্রসেসর। এই প্রসেসরটিতে আসলে এক সিরিজের যে প্রসেসরগুলি ম্যাক্সিমাম এই প্রসেসরটিতে গ্রাফিক্স থাকে না, সো আমরা এই প্যাকেজের সাথে খুব ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে প্যাকেজটি করেছি এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্রসেসরটির প্রাইস থাকবে 18100 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছর। প্রসেসরটির সাথে আমরা একটা কুলিং ফ্যান রেখেছি থার্মালটেক ব্র্যান্ডের S400 মডেলের একটি কুলিং ফ্যান থাকবে এই পিসি বিল্ডের সাথে। মার্কেটে অনেক ভালো মানের একটা কুলিং ফ্যান, কিন্তু নরমালি কুলিং ফ্যানের যত হাই রেন্ডেরই হোক না কেন মোটামুটি রেঞ্জের যে কুলিং ফ্যানগুলো 2200-2500 টাকা, এগুলো খুব একটা ওয়ারেন্টি বেস করে না। এটার প্রাইস থাকবে অনলি 1800 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের 450 Pro VD Max মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে হচ্ছে আপনার র্যাম স্লট হচ্ছে 4টি, যেটাতে DDR4 র্যাম 3200 ওয়াটসের পর্যন্ত সাপোর্টেড, 4টা র্যাম সাপোর্টেড। আপনি চাইলে 16, 32 দ্বিগুণে 64 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনার AMD Ryzen এর 5700, 3200, 5500X থেকে শুরু করে নরমালি সবগুলি প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একদম 100% অফিশিয়াল মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে অনলি 10200 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি ম্যাক্সন ব্র্যান্ডের RX 580 মডেলের একটি গ্রাফিক্স কার্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 8GB গ্রাফিক্স কার্ড থাকবে এবং 256 বিটের একটি গ্রাফিক্স কার্ড, DDR5 এর 8GB গ্রাফিক্স কার্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই গ্রাফিক্স কার্ডের ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি 3 বছর এবং ডুয়াল ফ্যানের একটি গ্রাফিক্স কার্ড এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স 12000 টাকা অনলি। RX 580 মডেলের 256 বিটের গ্রাফিক্স কার্ডের প্রাইস মাত্র 12000 টাকা। রেডিয়ন গ্রাফিক্স মানে প্রাইস এখন হাতের নাগালে। আপনি চাইলেই কিন্তু এখন প্রোডাক্টটা যদি পারচেজ করেন, কারণ মার্কেটে কিন্তু প্রতিনিয়ত প্রাইস ঊর্ধ্বমুখী। আপনার যদি প্রয়োজন হয় ভিডিও দেখার সাথে সাথে খুব দ্রুত সময়ের ভিতরে আপনি পারচেজ করে নেবেন বলে আশা করি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি টিম গ্রুপের এলিট সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 8 16GB ডাবল স্টিক র্যাম রেখেছি, কারণ AMDর সাথে যখন ডাবল স্টিক হলে পেয়ার হয়, ডাবল স্টিক র্যাম থাকার কারণে কিন্তু কাস্টমার যাদের কাছে আমরা পিসিগুলো সেল করি তাদের পারফরম্যান্স অনেক ভালো পাচ্ছেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা টিম গ্রুপের ডাবল স্টিক দুইটা কিট র্যাম রেখেছি এবং 8 16GB র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স লাইফ টাইম এবং এক একটি র্যামের প্রাইস থাকবে 2400 টাকা, অর্থাৎ দুইটি র্যামের প্রাইস থাকবে 4800 টাকা অনলি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে লাইফ টাইম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD NVMe রেখেছি টিম গ্রুপের PM33 মডেলের একটি NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। যদিও যে রেন্ডের পিসি আর একটু বড় একটা NVMe রাখতে পারলে ভালো হতো, কারণ প্রাইসটাকে কমানোর জন্য কিন্তু প্রাইসটা আমাদের আন্ডার বাজেট 59000 টাকা, 60000 টাকার নিচে আমাদের পিসি বিল্ডের বাজেট ধরা হয়েছে আজকের। 59000 টাকা বাজেটের জন্য কিন্তু আমাদের NVMe রাখতে হয়েছে। 256GB টিম গ্রুপের NVMe থাকবে এবং এটার ভিউয়ার্স ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 5 বছর। এটার প্রাইস থাকবে 2400 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি খুবই চমৎকার একটা ক্যাসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। পিসি পাওয়ারের এটার মডেল থাকবে হচ্ছে H40WH মডেলের একটি ক্যাসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই ক্যাসিংটির 7টা ARGB ফ্যান এবং 7টা ফ্যানই হচ্ছে কন্ট্রোলিং। আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করতে পারবেন, আপনার যে রকমের কালার চয়েস হয়, যে রকমের আপনি করে রাখতে চান। এবং এটা কিন্তু আপনার এই
লাইটগুলি অফ থাকবে, ফ্যানগুলি চলবে, এরকমও কিন্তু সিস্টেম থাকছে এই কেসিংটির ক্ষেত্রে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার লাইটগুলি অফ বাট ফ্যান চলছে। আপনি যখন আমার বাটনটা প্লেস করবেন তখন কিন্তু আপনার লাইট জ্বলে যাবে। এবং সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস, ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। এবং এই মাদারবোর্ডটা হচ্ছে একটা মিড রেঞ্জের মাদারবোর্ড। এর বাইরে যদি কেউ চান যে বড় মাদারবোর্ড এটাতে ব্যবহার করবেন, ফুল ATX মাদারবোর্ড, সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এই কেসিংটির সাথে। সামনে থাকছে ফুললি টেম্পার গ্লাস এবং সাইডেও থাকছে ফুললি টেম্পার গ্লাস। 7টা ARGB ফ্যান কন্ট্রোলিং থাকছে। চাইলে আপনি কালারটা অফ করে রাখতে পারবেন, যে কোনো কালার চাইলে আপনি করে রাখতে পারবেন। এবং চাইলে কিন্তু আরো আপনি 3টি ফ্যান অ্যাড করে রাখতে পারবেন। উপরে থাকছে ডাস্ট ফিল্টার, USB 3 পোর্ট, USB 2 পোর্ট তো থাকছেই। ভিউয়ার্স, এই কেসিংটির প্রাইস থাকবে 5900 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই এসে রেখেছি গেমডিয়ার্স এর 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই পাওয়ার সাপ্লাইটি আপনার জেনুইন পাওয়ার সাপ্লাই এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। কেবল ম্যানেজমেন্ট, কারণ হচ্ছে বড় যেহেতু পাওয়ার সাপ্লাই কেবলগুলো অনেক মোটা হয়, কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকছে কেসিংটিতে এবং কেবলটি অনেক লং কেবল। যেহেতু আপনার গ্রাফিক্স কার্ড থাকছে 8GB, সো এই প্রাইজে এই বাজেটের সাথে এটা খুব সুইটেবল করবে। প্রাইসটা থাকবে, পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে 2800 টাকা অনলি। এবং ভিউয়ার্স, এটার ওয়ারেন্টি থাকবে 2 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি IMAX এর AN300 মডেলের একটি কিবোর্ড এবং মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ড মাউসটি আসলে খুবই জনপ্রিয় এবং পপুলার হয়ে গেছে বাজেট রেঞ্জের ভিতরে থাকার কারণে, এবং কোয়ালিটি অনেক ভালো প্রতিটা। এটাতে কিন্তু আপনার গেমিং কিবোর্ড মার্কেটে অনেকগুলি আছে, এগুলো একদম বাংলা নাই, কিন্তু এই AN300 IMAX এর এই কিবোর্ডটাতে কিন্তু বাংলা সহ আছে। যারা আসলে বাংলা টাইপিং করতে চান তারাও কিন্তু এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এবং কিতেও লাইট জ্বলবে। কিবোর্ড মাউস কম্বো দুইটির প্রাইস থাকবে হচ্ছে, কিবোর্ড মাউস কম্বো এই প্যাকেজটির প্রাইস থাকবে 1200 টাকা অনলি এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস ভিউয়ার্স থাকবে 1 বছর। ভিউয়ার্স, উইদাউট মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্রাইস থাকবে 59000 টাকা অনলি এবং প্রতিটা প্রোডাক্টের 3 বছর 4 বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। সো আশা করাই যে একটা প্রোডাক্ট আপনাকে 3 থেকে 4 বছর খুব ভালো একটা সার্ভিস দিবে বলে আমরা আশা করি। ভিউয়ার্স, এই প্যাকেজের পাশেই দেখতে পাচ্ছেন আমরা একটা মনিটর হিসেবে রেখেছি দাহুয়া 100Hz এর IPS প্যানেলের মনিটর এবং আই প্রোটেকশন, ফুল এইচডি মনিটর এবং ন্যানো বেজারলেস, যেখানে আপনার লো ব্লু রেঞ্জের মনিটর, মানে এটার ডিসপ্লে স্ক্রিনটা একদম ব্রাইটটাকে মানে আই প্রোটেকশন সহ করা হয়েছে। ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 9700 টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে আপনার 3 বছর এবং স্পিকারও বিল্ডিং আছে। 178 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি রোটেট করতে পারবেন, মানে অ্যাঙ্গেলটা করে মুভিং করে আপনার যে রকমের কমফোর্টেবল হয় আপনি সেভাবে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে, প্যাকেজের সাথে নিলে মনিটরের প্রাইস থাকবে 9500 টাকা। টোটাল পিসি বিল্ডের প্রাইস আসবে 68500 টাকা উইথ মনিটর সহ। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা লাইক কমেন্ট করে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, এই পিসিবিটি যদি আপনার প্রয়োজন হয়, যদি সুযোগ হয়, আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমার শপে আসার লোকেশন হচ্ছে পাওয়ারল্যান্ড বিডি সুভাষ মার্কেট আইসিটি ভবনে লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। আমাদের শপ নাম্বার হচ্ছে 846 47 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।